শুরু করতে যাচ্ছি চ্যাপ্টার 7, টেবিল ফ্যান বা পেডেস্টাল ফ্যান। টেবিল ফ্যান বা পেডেস্টাল ফ্যান আসলে কার্যপ্রণালী সেম। টেবিল ফ্যান যেটার স্ট্যান্ড ছোট সেটাকে আমরা বলি টেবিল ফ্যান, আর যেটা পেডেস্টাল ফ্যান মানে যেটার স্ট্যান্ডটা একটু বড় থাকে সেটাকে আমরা বলি পেডেস্টাল ফ্যান। তো এই টেবিল ফ্যানটা যে ঘুরে, এখানে একটা মোটর থাকে। হ্যাঁ, এই মোটরটা কি করে, ইলেকট্রিক্যাল এনার্জি গ্রহণ করে এবং আমরা আউটপুটে ঘূর্ণন দেখতে পাই বা যান্ত্রিক শক্তি দেখতে পাই। তো এগুলো ব্লেড গুলো ঘূর্ণনের মাধ্যমে আমরা এটি বাতাসটা অনুভব করে থাকি। তো টেবিল ফ্যান বা পেডেস্টাল ফ্যানের কার্যপ্রণালী বলতে গেলে এখানে যে মোটরটা ইউজ করা হয় এটা হচ্ছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর। তো সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের একটা অসুবিধা আছে, এটা কিন্তু নিজে নিজে স্টার্ট নিতে পারে না। সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের কোনো স্টার্টিং টর্ক নেই বিধায় এটা নিজে নিজে স্টার্ট নিতে পারে না। তো এই জন্য কি হয়, এই জন্য এখানে এটা ঘূর্ণন আমরা দেখতে পাই না সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের। তো এটার স্টার্ট নেওয়ার জন্য আমাদের আরেকটা ওয়াইন্ডিং এর সাহায্য নিতে হয়। তোমরা এই চিত্রটা দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে মোটরের কয়েল, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের যে মোটরের কয়েল সেটাকে বলছে মেইন ওয়াইন্ডিং। ঠিক আছে, এখানে যদি শুধুমাত্র একটা ওয়াইন্ডিং থাকতো তখন এখানে যে সাপ্লাইটা আসতো, এই সাপ্লাইয়ের ফলে যে ফ্লাক্সটা উৎপন্ন হতো, এই ফ্লাক্সটার কিন্তু কোনো টর্ক থাকতো না, ফলে এই রোটরটা ঘুরতো না। কিন্তু এখানে এই ঘূর্ণন করানোর জন্য এখানে আরেকটা ওয়াইন্ডিং 90 ডিগ্রি ইলেকট্রিক্যাল স্পেসে বা প্যারালালে এখানে কানেক্ট করা হয়েছে, এটাকে বলা হচ্ছে অক্সিলারি ওয়াইন্ডিং। ঠিক আছে, তো এই অক্সিলারি ওয়াইন্ডিং টু ফেজ ওয়াইন্ডিং ব্যবহার করার ফলেই কিন্তু এখানে স্টার্টিং টর্কটা সৃষ্টি হয়। এখানে যে আমরা কারেন্ট সাপ্লাই দিচ্ছি সেটা দুই ভাগে ভাগ হয় এবং পরে দুইটা ফ্লাক্স সৃষ্টি হয়। দুইটা ফ্লাক্সের রেজাল্টেন্ট যে ফ্লাক্স ক্রিয়েট হয়, দুইটা ফ্লাক্সের ইন্টারেকশনের ফলে রেজাল্টেন্ট যে টর্কটা উৎপন্ন হয়, সেই টর্কের ফলে কিন্তু মোটরটা ঘুরে। ঠিক আছে, তো এখানে এই অক্সিলারি ওয়াইন্ডিং এর সাথে একটা ক্যাপাসিটর এখানে যুক্ত করা হয়েছে। তো প্রশ্ন এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে যে এখানে দুইটা ওয়াইন্ডিং যে ইউজ করা হয় এগুলোর নাম কি, এবং অক্সিলারি ওয়াইন্ডিং ক্যাপাসিটরের সাথে কি কানেকশনে থাকে। তো এই ধরনের প্রশ্ন এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে, আর বড় প্রশ্ন হিসেবে টেবিল ফ্যানের অপারেশন। আচ্ছা, তো এখন এখানে যে এখানে অক্সিলারি ওয়াইন্ডিং এবং অক্সিলারি ওয়াইন্ডিং এর সাথে একটা ক্যাপাসিটর ইউজ করা হচ্ছে, তখন এটাকে বলা হচ্ছে ক্যাপাসিটর স্টার্ট অ্যান্ড রান বা পার্মানেন্ট ক্যাপাসিটর টাইপ টেবিল ফ্যান। ঠিক আছে, টেবিল ফ্যানের বিভিন্ন অংশের তালিকা, এখানে কি কি অংশ আছে। ফ্রন্ট গ্রিল ফ্যান, ফ্রন্ট গ্রিল মানে বাইরেই যে কভার ইয়েটা থাকে, গার্ডের প্রোটেক্টিং এর জন্য যে ব্যবস্থাটা থাকে সেটাকে ফ্রন্ট গ্রিল। ফ্যান ব্লেড। আচ্ছা, এরপরে এই সমস্ত অসিলেশন নব, ফ্যানটা যে ঘুরবে রোটেট করবে তার জন্য এই অসিলেশন নব এগুলো থাকে। রানিং ওয়াইন্ডিং, স্টার্টিং ওয়াইন্ডিং, ক্যাপাসিটর, এগুলো হচ্ছে স্ট্যাটর। ঠিক আছে, এগুলো হচ্ছে টেবিল ফ্যানের মেইন জিনিস। এছাড়া যে এক্সট্রা জিনিসগুলো আছে এগুলো তোমরা লিখে দিবে। মোটর শ্যাফট, স্পিল কন্ট্রোল নব, অসিলেশন নব, মোটর হাউজিং, ফ্যান বেস, পাওয়ার সাপ্লাই কর্ড। এখানে প্রত্যেকটা পার্টস আলাদা করে এখানে দেখানো হচ্ছে। এই অংশটা হচ্ছে ফ্রন্ট গ্রিল, এটা হচ্ছে ফ্যান ব্লেড। ঠিক আছে, আর সি নাম্বার হচ্ছে সিকিউরিটি স্ক্রু, মাউন্টিং নাট। ঠিক আছে, এই অংশগুলো প্রত্যেকটা অংশ এখানে আলাদা করে দেখানো হয়েছে। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ইলেকট্রনিক ফ্যান রেগুলেটরের অপারেশন বর্ণনা করো। আমরা যে ফ্যানের স্পিডটাকে কন্ট্রোল করে থাকি সেই স্পিডটা কন্ট্রোল করার জন্য যে এটা ইউজ করা হয়, ডিভাইসটা ইউজ করা হয় সেটাকে বলা হচ্ছে রেগুলেটর। হ্যাঁ, আর ইলেকট্রনিক ফ্যান রেগুলেটর মানে এখানে ইলেকট্রনিক ডিভাইসের সাহায্যে এই কাজটা সম্পন্ন করা হচ্ছে। ইলেকট্রনিক ডিভাইস বলতে এখানে একটা ডায়াক এবং একটা ট্রায়াক ইউজ করা হয়েছে। তোমরা এই চিত্রটা দেখতে পাচ্ছ, এখানে লোডটা থাকবে বা এখানে ফ্যানটা থাকবে, এই ফ্যানটা কিন্তু ডাইরেক্ট সাপ্লাই পাচ্ছে, এই ফ্যানের স্পিডটাকে আমরা কন্ট্রোল করব। তো এখানে এক্সট্রা যে যে ডিভাইস গুলো ইউজ বা ইনস্ট্রুমেন্ট গুলো ইউজ করা হচ্ছে, দেখো এখানে একটা রেজিস্টার এবং আরেকটা ভেরিয়েবল রেজিস্টার, একটা ক্যাপাসিটর, এইগুলো হচ্ছে ইলেকট্রনিক কম্পোনেন্ট, ডায়াক, ট্রায়াক।
ডায়াকের পূর্ণ নাম হচ্ছে ডায়োড অন এসি, ট্রায়াকের পূর্ণ নাম হচ্ছে ট্রায়োড অন এসি। এটা ডায়াকের 2টা টার্মিনাল থাকে, হ্যাঁ, আর ট্রায়াকের 3টা টার্মিনাল থাকে, একটা MT1 গেট MT2। তো ডায়াকের কিন্তু একটা ফায়ারিং অ্যাঙ্গেল আছে, যেই ভোল্টেজে গিয়ে ডায়াকটা অন হয়, হ্যাঁ, সেটাকে বলা হয় ফায়ারিং পালস বা ফায়ারিং ভোল্টেজ। ঠিক আছে, তো এখানে R2 R1 C1 এর মাধ্যমে এই ভোল্টেজটাকে কিন্তু সেট করা হয়। ধরো এই ডায়াকটা 32 থেকে 35 ভোল্টে অন হয়, তো আমরা এই রেজিস্টর, ক্যাপাসিটর এবং R1 এর মাধ্যমে আমরা সেই ভোল্টেজ সাপ্লাইটা দিব, এবং যখনই 32 থেকে ভোল্টেজটা আপ হবে তখনই এই ডায়াকটা ফায়ার করবে বা ডায়াকটা অন হবে। এই ডায়াকটা অন হলে কিন্তু ট্রায়াকের গেটে সিগন্যাল যাবে, এবং ট্রায়াকের গেটে সিগন্যাল যাওয়ার ফলে এই ট্রায়াকটাও কিন্তু অন হয়ে যাবে। আর তখন এই R2 কে নিয়ন্ত্রণ করে আমরা এখানকার এই অ্যাঙ্গেলটা, ফায়ারিং অ্যাঙ্গেলটাকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং ফ্যানের স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো। কারণ R2 কে যদি আমরা চেঞ্জ করি তখন এখানে ভোল্টেজটা এখানে কন্ট্রোল হবে, ভোল্টেজটা ধরো R2 কে যদি কন্ট্রোল করলাম তখন ফ্যানের স্পিডটা হ্রাস বৃদ্ধি হবে। ঠিক আছে, তো গেটে যদি বেশি ভোল্টেজ চাই তখন বেশি কারেন্ট প্রবাহিত হবে আর ফ্যানের স্পিডটা বেড়ে যাবে। আর গেটে যদি কম ভোল্টেজ আসে তাহলে কম কারেন্ট প্রবাহিত হবে এবং ফ্যানের স্পিডটা কমে যাবে। তো এই এখানে ট্রায়াকটাকে ঠান্ডা রাখার জন্য বা অতিরিক্ত তাপটা যে উৎপন্ন হবে সে তাপটাকে অ্যাবজর্ব করার জন্য এখানে একটা হিট সিঙ্ক ব্যবহার করা হয়। এর ফলে ট্রায়াকটা বেশি গরম হতে পারে না এবং নিরাপদ থাকে। তো তোমরা এভাবে আঁকতে পারো ফিগারটা, অথবা এভাবে আঁকতে পারো। আচ্ছা, এখানে বিভিন্ন ত্রুটি, কারণ এবং প্রতিকার দেখানো হয়েছে। ফ্যান উল্টো ঘুরছে, ক্যাপাসিটরের কানেকশন যদি ভুল হয় তাহলে ফ্যান উল্টা ঘুরবে। ঠিক আছে, আহ অসিলেটিং মেকানিজম কাজ করছে না, অসিলেটিং রডের সমস্যা, অসিলেটিং গিয়ারে বা বিভিন্ন পিনিয়নের সমস্যা, ফ্যান শব্দ করে ঘুরছে, ফ্যানের ব্লেড বাঁকা, বিয়ারিং সমস্যা, তো এই ধরনের এগুলো আসতে পারে। ফ্যান ঘুরছে তবে বডি ধরলে শক করে, তার মানে ফ্যানের রানিং অথবা স্টার্টিং কয়েলের সামান্য অংশ বডি হয়ে গেছে। আরেকটা প্রশ্ন যে এই ক্যাপাসিটর যে এখানে ইউজ করা হচ্ছে, এই ক্যাপাসিটর কেন ইউজ করা হচ্ছে? এই ক্যাপাসিটরটার কাজ হচ্ছে, এই যে এখানে যে আমি তোমাদের বললাম যে 2টা কয়েলের মধ্যবর্তী ব্যবধান 90 ডিগ্রি ইলেকট্রিক্যাল স্পেস থাকবে। 2টা কয়েলের মধ্যবর্তী ফেজ ডিফারেন্স যত বেশি হবে তত কিন্তু টর্কটা বেশি উৎপন্ন হবে। তো ফেজ ডিফারেন্স বাড়ানোর জন্য কিন্তু এই ক্যাপাসিটরটা ইউজ করা হয়, যাতে ঘূর্ণনটা স্পিড বেড়ে যায়। ঠিক আছে, সেজন্য এখানে ক্যাপাসিটরটা ইউজ করে, যাতে ফেজ অ্যাঙ্গেলটা 2টা কয়েলের মধ্যে ফেজ অ্যাঙ্গেলটা যাতে বেড়ে যায়। আর এখানে প্রশ্ন আসতে পারে, দেখো টেবিল ফ্যান কত ধরনের হয়? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার, 10, 12। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন 4, 5, 6। রচনামূলক প্রশ্ন 1, 2। 1 আর 3 কিন্তু প্রায় সেম, সুতরাং 1 আর 3 আমি আর বলতেছি না, যে কোনো একটা পড়লেই হয়ে যাবে। আর 6 নাম্বার। আর এখান থেকে বিভিন্ন ত্রুটি তোমরা দেখে নিবে। টেবিল ফ্যান আস্তে ঘুরছে, সম্ভাব্য কারণ এবং প্রতিকার লিখো। টেবিল ফ্যান উল্টো ঘুরছে, হুম, ফ্যান ঘুরছে তবে বডি ধরলে শক করে, ফ্যান শব্দ করে ঘুরছে। ঠিক আছে, এই ধর যে কোনো কয়েকটা প্রবলেম এখানে দিতে পারে। ঠিক আছে, আজকে এই চ্যাপ্টার এখানেই শেষ।